জানাল ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আমি মনি। আজকে আমি আমাদের জেনারেটর চলে আসলাম। খুবই স্পিডে 40 স্পিডে এবং 50 স্পিডে জেনারেটর 1 বছর রিপ্লেসমেন্ট আমাদের একটা আরেকটা জেনারেটর এটা হচ্ছে ব্র্যান্ড নিউ ব্র্যান্ড হচ্ছে পাওয়ার এই কার্ডে এরপরে ইনটেন আপনারা নিচে চলে আসুন আমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 019333636 হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নিচে চলে আপনি চলে আসুন এবং আমাদের 100 থেকে দেখতে বলতে আরেকশো থেকে 200 চলে আসুন 200 চলে আজকে আমরা আগে চলে আসুন আমাদের ওয়ারেন্টি সুন্দর 2 পাত্র বাজার আমাদের অফিস